গুড ইভিনিং। 5 minutes of dentistry at 5 আজকে তার সেকেন্ড এপিসোড। আজকের টপিকে যাওয়ার আগে একটা জিনিস একটু সবার জন্য, প্রথম এপিসোড থেকে আমরা খুব ভালো লোকেদের থেকে রেসপন্স পেয়েছি, বাট একটা জিনিস যেটা ক্লিয়ার করা খুব প্রয়োজনীয়, যে আমরা যে এই লাইভ সেশনটা করি এটা কিন্তু স্মাইলি ডেন্টাল ট্রিটমেন্ট সেন্টার প্রাইভেট লিমিটেডের অফিসিয়াল ফেসবুক পেজ। এটা কিন্তু আমার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করার পেজ নয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে, আমি আমার লাইফে যতদিন ধরে প্র্যাকটিস করছি আমি কিন্তু ওভার দ্য টেলিফোন, ওভার দ্য সোশ্যাল মিডিয়া না কোনো ওষুধ প্রেসক্রাইব করি, না কোনো অনলাইন কনসালটেশন করি। আমাকে দেখাতে গেলে আপনাকে স্মাইলিতেই আসতে হবে। তার জন্য আপনি অনলাইন স্মাইলি ডেন্টাল ট্রিটমেন্ট সেন্টার প্রাইভেট লিমিটেড টাইপ করে আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ওয়ার্কিং আওয়ার্স এবং আমাদের লোকেশন কোথায় এটসেট্রা বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কি সিস্টেম সেটা আপনি পরিষ্কার জেনে যাবেন। তো এই বলে আজকে আমরা আমাদের সেকেন্ড এপিসোড, যেটা হচ্ছে ক্যাভিটি। আপনারা বলেন ক্যাভিটি, কেউ বলে দাঁতে গর্ত, বা কেউ বলে দাঁতে পোকা ধরেছে। টেকনিক্যাল টার্মিনোলজি ডেন্টিস্ট্রিতে যেটা ইউজ করা সেটা হচ্ছে ডেন্টাল কেরিস। যারা প্রথম এপিসোড দেখেছেন তারা জানেন যে আমরা প্রথম দিন যেটা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে দাঁতে ব্যথা, তার মূলত দু ধরন। তো আজকে আমরা যেটা নিয়ে বলবো, দাঁতে ব্যথার পরে যেটা সেকেন্ড যে প্রবলেমটা নিয়ে লোকে আমাদের কাছে আসে সেটা হচ্ছে দাঁতে গর্ত হয়েছে, কিছু একটা করে দিন। এবারে দাঁতের গর্তটা কেন হয় সেটা জানতে হবে সবার আগে, বা দাঁতের গর্ত বেসিক্যালি কি, আদতেও কি পোকা দাঁত খায়? দাঁতের গর্ত বা কেরিজ ইজ বেসিক্যালি আপনার দাঁতের উপরে যে এনামেলের যে পরতটা থাকে সেটা ডিমিনারেলাইজেশন, মানে ওর মধ্যে যে মিনারেল কন্টেন্ট গুলো থাকে সেগুলো আস্তে আস্তে কোনো না কোনো ভাবে কোনো অ্যাসিড জাতীয় জিনিস থেকে সেটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। সেটা থেকেই শুরু হয় দাঁতের গর্ত বা ক্যাভিটিস। এইবারে ক্যাভিটি আমরা সবাই দেখে থাকি নরমালি, আমরা যেটা লোকেদের সঙ্গে কথা বলে দেখেছি, দাঁতের মধ্যে প্রথম ছোট যেটা শুরু হয় একটা ছোট্ট কালো স্পট, কোনো সমস্যা নেই, কিন্তু কালো স্পটটা দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে কি হয়, আস্তে আস্তে সেখানে খাবার জমতে শুরু করে, মানে স্পটটা আরেকটু বড় হলো, আমরা ঝাঁটার কাঠি হোক, সেফটি পিন হোক, টুথপিক হোক, সেটা দিয়ে আমরা খুঁচিয়ে নিই। কিন্তু তবুও আমরা তখনও ডেন্টাল সার্জনের কাছে যাই না, বা যদি আমরা চিন্তা করি মনের মধ্যে, ও ঠিক আছে কোনো সমস্যা তো করছে না, দাঁতের মধ্যে খাবার জমছে, ব্যথা হোক তারপরে দেখা যাবে, বা আরেকটু সমস্যা বাড়ুক তারপরে দেখা যাবে। এরপরে যেটা প্রসিডিওরটা আরেকটু গর্তটা বড় হলে পরে যেটা হয়, আমাদের ঠান্ডা, টক, মিষ্টি হয় এই তিনটে জিনিস খেলে পরে, বা এদের মধ্যে যে কোনো একটা জিনিস খেলে পরে আমার দাঁতে শিরশির করা শুরু করে দেয়। এই সময় তো আমরা তখন করি কি, যা চলাচলিত যেগুলো কমার্শিয়াল অ্যাড দেওয়া হয়, এই পেস্ট ব্যবহার করুন, অমুক সেন্সোডেন্ট ব্যবহার করুন, তমুকটা ব্যবহার করুন, করে আমরা সেন্সিটিভিটিটা নিয়ে চিন্তা করি যে হ্যাঁ চল ঠিক আছে আমার শিশির ভাবটা চলে গেল। এই যে আমরা এতদিন ধরে যেটা করে যাচ্ছি এগুলো কিন্তু ধামা চাপা দেওয়া হচ্ছে। কোশ্চেন আসে আমরা কি করে প্রোটেক্ট করব ক্যাভিটিকে, প্রোটেক্ট কি করে করব সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। এখন আমরা যে মূলত কথা বলছি দাঁতের প্রবলেমগুলো, এগুলোর দরকার হচ্ছে চিকিৎসা। এরপরে শিরশিরের পরের স্টেজটাই শুরু হয়ে যায় দাঁতে অসহ্য ব্যথা, যেটা আমি আগের দিনও বলেছিলাম, যে ব্যথা আপনার রেডিয়েট করে, যে নার্ভটা টাচ করে যায় সেটার জন্য। তার মানে কি হলো, একটা ছোট্ট ফুটো যেটা এনামেল থেকে স্টার্ট হলো, আস্তে আস্তে সেটা যখন এনামেলের পরের লেয়ার ডেন্টিনে গিয়ে পৌঁছলো, তখন কিন্তু আপনার শিরশির করা হালকা হালকা স্টার্ট হলো। যখন সেই ডেন্টিন দাঁতের মধ্যে যে নার্ভ থাকে সেটাকে বলা হয় পাল্প, যখন সেটা পাল্পের কাছাকাছি পৌঁছায় তখন আমাদের শিরশির করা বা সেন্সিটিভিটি। এই স্টেজ অবধি কিন্তু দাঁতের চিকিৎসাটা এক ধরনের। দাঁতে যদি একবার ব্যথা শুরু হয়ে যায়, সেই গর্ত আপনার কাছে গর্তটা গর্তই রইল, কিন্তু সিমটমটা চেঞ্জ হয়ে গেল। ইউজুয়ালি আমাদের এখানে যারা দাঁতে গর্ত ফিলিং করতে আসে তাদের কিন্তু একটাই কমপ্লেন, আমার দাঁতে ব্যথা করছে, একটা গর্ত ছিল অনেকদিন ধরে এখন ব্যথা করছে। এই ধরনের দাঁতে কিন্তু ফিলিং করা সম্ভব নয় বা ফিলিং করা উচিত নয়। অতএব আজকের লাইভ সেশন ডেন্টাল ক্যাভিটির উপরে এইটুকুনি থাকলো। আবার পরের দিন, পরের সপ্তাহে আপনাদের সঙ্গে দেখা হবে 5 minutes of dentistry at 5। আজকের জন্য ইতি। থ্যাংক ইউ ভেরি মাচ।